ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে কি টপিক নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আপনারা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কি টপিক নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এনেবল করে দিন। আর অ্যাপটা কোথা থেকে ডাউনলোড করবেন আপনারা, আমি ভিডিও শেষে বলে দিব। সো চলুন আগে অ্যাপটার কাজ দেখি। অ্যাপটাকে ওপেন করছি। ওপেন করার পর কিছু পারমিশন চাইবে, দিয়ে দিবেন। এখানে স্কিপ করুন, করার পর স্কিপ করুন, করার পর অল সেট এখানে ক্লিক করুন। করার পর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন আর এখানে মোবাইল নাম্বার। তো আমি ইন্ডিয়াতে আছি, তাই আমার ইন্ডিয়া দেখাচ্ছে অলরেডি। তো এখানে আমি মোবাইল নাম্বারটা এন্টার করে দিচ্ছি। আপনারা কিছু মনে করবেন না, আমার নাম্বারটা আমি হাইড করে রাখতেছি। তো যাই হোক, এখানে আপনারা নাম্বার দিয়ে নেক্সট ক্লিক করে আপনারা করে নেবেন, সাইন ইন করে নেবেন। নেক্সট ক্লিক করার পর এরকম আসবে। তারপর এখানে একটা ওটিপি দিতে হবে, আপনার মোবাইলে ওটিপি আসবে, সেটা এখানে দিতে হবে। দেখুন আমার মোবাইলে অলরেডি ওটিপি এসে গেছে। তো অলরেডি আমার ওটিপিটা এখানে ভেরিফাই হয়ে গেছে। তারপর এখানে কন্টিনিউ এ ক্লিক করুন। করার পর দেখুন আপনার কাজ শেষ হয়ে ওপেন হয়ে গেল, রেজিস্টার হয়ে গেল। তো আপনারা এখান থেকে অনেক ভিডিও দেখতে পারবেন। তো আপনার যেটা পছন্দ হয় সেটা আপনার রিংটোন হিসাবে ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন বলিউড, এখানে ক্লিক করছি। করার পর দেখুন ভিডিও চলে এসছে। তো আপনি এটাকে কিভাবে নেক্সট করবেন, তো তার নেক্সট করার জন্য ভিডিওর উপরে ট্যাপ করবেন। করার পর অলরেডি নেক্সট হয়ে যাবে। তো ধরুন আমি এই ভিডিওটাই সেভ করছি আপনাদেরকে দেখানোর জন্য, তাই এটাকে কিভাবে সেভ করবেন দেখেন। তো এখানে দেখুন সেট ভিডিও, এখানে ক্লিক করুন। করার পর এখানে ক্লিক করুন। করার পর এরকম আসবে। আসার পর আপনারা এটাকে, তো সরি বন্ধুরা, আমার মোবাইলে চার্জ নেই, তো তার জন্য দুঃখিত। তো আপনারা এখানে ক্লিক করুন, আপনাদের ফোনে আসলে কেমন দেখাবে, এরকম দেখাবে আপনাদের ফোনে আসলে। দেখুন এইভাবে ভিডিওটা চলবে। আপনাদের এভাবে ভিডিওটা চলবে, দেখতে পাচ্ছেন? তো আশা করি বুঝতে পারছেন। তো এখন চলুন কিভাবে অ্যাপটা ডাউনলোড করবেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা কেমন করে অ্যাপটা ডাউনলোড করবেন দেখে নিন। ভিডিওর নিচে এরকম এরকম একটা আইকন থাকবে, এখানে ট্যাপ, এরকম আইকন থাকবে, এখানে ট্যাপ করে ডিসক্রিপশনে আসবেন আর এরকম লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক করে এরকম লিঙ্ক দেওয়া থাকবে, এরকম এখানে ক্লিক করে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। এই ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন ও লাইক অ্যান্ড কমেন্ট করবেন। প্লিজ আপনাদের যদি আরও এরকম কোনো অ্যাপের দরকার হয় বা যে কোনো অ্যাপসের দরকার হলে আমাকে কমেন্টে জানাবেন।